বন্ধুরা, আজকা অনেক দিন পরে তোমরার লগে একটা ভিডিও শেয়ার করব আমি। কারণ বিগত মাস দেড় মাস হয়েছে আমি কোনো ভিডিও বানাই না। আজকে অনেক দিন পরে একটু ফ্রি টাইম পাইছি, প্লাস আমি একটা ভিডিও বানানোর লেগা ভাবছি। তো ভিডিওটা অনেক দিন ধরে তোমরা দেমো দেমো ভাবতাছি, কিন্তু সময় হয়ে উঠতেছে না। কারণ আজকে আমি সময়টা পাইছি, আজ তোমরা ভিডিওটা প্রেজেন্ট করুন। দেখো, আমার হাতের মধ্যে আজকে একটা কিউব আছে। আমি এই ভিডিওর মধ্যে দাঁড়াইয়া এই পুরা কিউবটারে তোমরার সামনে সলভ করে দেখামু। ব্যাকগ্রাউন্ডের দিকে যাওয়ার দরকার নাই, চলো সরাসরি মোবাইলের ডিসপ্লেতে আর কিউবটা সলভ করে তোমরা দেখাই। Got a switch in my head, I go from living to dead. You got me seeing all red, now I'm becoming a threat. I fucking heard what you said, I'll make you have some regrets. And no, I never forget, so now you have a few debts. That shit, it needs to be paid with blood or some sort of pain. You caused a permanent stain, which has determined your fate. I've never seen so clear, I feel the end and it's near. The day of reckoning's here, the sound of deafening fear. My energy is next level, so damn you better be careful. I got an angel and devil, he stabs me straight in the temple. I'm ready to be a rebel, I've got a lot of potential hidden inside of this vessel. That shit is so exponential. I need a first class ticket to the top, no limit. I don't play no gimmicks, I'ma take you to the clinic. If you want a taste, come at me and you will be replaced. They won't find a trace of you anywhere or any place. ফাইনালি আর কিছু সময়ের মধ্যে আমার কিউবটা সলভ হয়ে যাবো গা। আমি খুবই এক্সাইটেড কিউবটা সলভ করুম তোমরা সামনে আজকা। তো মোটামুটি আমি লাস্টে যায় পড়ছি, বাট আর মাত্র কয়েকটা স্টেপ আমার কিউবটা সলভ হয়ে যাবো গা। যদি তোমরা কেউ এই কিউব সলভ করা শিখতে চাও, তাইলে আমারে অবশ্যই অবশ্যই কমেন্ট করো। আমি প্রমিস করতেছি তোমরা আমি শিখাই দেবো কিউব সলভ করাটা। আর সবচেয়ে মোটিভেশান যে মেসেজটা তোমরা আমি কইতাম চাই, সেটা হইল, যদি তুমি মন থেকে কিছু চাও, যদি তুমি মন থেকে কিছু করতে চাও, যদি তুমি মন থেকে কিছু শিখতে চাও, তাহলে 100% তুমি এটা পারবা। যারা চেষ্টা করে তারা কখনোই ব্যর্থ হয় না। একদম 100% তুমি পারবা। একদম একদম কমপ্লিট আমার কিউব, দেখো একদম পুরা কমপ্লিট।